আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইরা, চিফ কনসালটেন্ট ডক্টর ইরাজ ডেন্টাল কেয়ার। ডেন্টাল ব্রুক্সিজম হলো দাঁতে দাঁতে ঘষা বা দাঁত চেপে রাখার একটি অবচেতন অভ্যাস, যা সাধারণত ঘুমের মধ্যে এবং অতিরিক্ত স্ট্রেসের কারণে হয়ে থাকে। এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের মধ্যেই দেখা দেয়। ব্রুক্সিজম দুই ধরনের, একটি হলো স্লিপ ব্রুক্সিজম, যা হলো ঘুমের সময় দাঁতে দাঁত চেপে ধরা বা দাঁতে দাঁত ঘষা। আরেকটি হলো অ্যাওয়েক ব্রুক্সিজম, যা অতিরিক্ত স্ট্রেসের কারণে আমরা সাধারণত দাঁত চেপে ধরে রাখি বা দাঁতে দাঁত ঘষি। ডেন্টাল ব্রুক্সিজমের লক্ষণসমূহ: দাঁতের ঘর্ষণের আওয়াজ, দাঁত ক্ষয় বা ভেঙে যাওয়া, চোয়ালের মাংসপেশিতে ব্যথা বা টান অনুভব করা, মাথা, কাঁধ ও ঘাড়ে ব্যথা হওয়া, দাঁতের মাঝে শিরশির অনুভব হওয়া। ডেন্টাল ব্রুক্সিজম বিভিন্ন কারণে হতে পারে: মানসিক চাপ বা উদ্বেগ, ঘুমজনিত কারণ, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ভুলভাবে দাঁতের সারি বিন্যাস এবং লাইফস্টাইল। ডেন্টাল ব্রুক্সিজমের বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। তার মধ্যে অন্যতম হলো নাইট গার্ড বা মাউথ গার্ড, মেডিটেশন, রিল্যাক্সেশন থেরাপি বা কাউন্সেলিং, যদি দাঁতের কোনো ক্ষয় হয়ে থাকে তার চিকিৎসা করানো, ধূমপান, অ্যালকোহল, ক্যাফেইন জাতীয় খাবার পরিহার করা, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম। আপনার মুখ এবং দাঁতের যে কোনো সমস্যায় চিকিৎসা এবং পরামর্শের জন্য চলে আসতে পারেন ডক্টর ইরাজ ডেন্টাল কেয়ারে। সুস্থ হাসি নিশ্চয়ই আমাদের লক্ষ্য।